আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাইক ব্লগাইসের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে জানানো হচ্ছে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো এই বাইকটা চলছে 60,000 কিলোমিটার, ককটেল মডেল বাইক 16-17। তো এটার আমরা এই প্রথম কাজ করলাম, ইঞ্জিনের সাউন্ড একদম খারাপ ছিল, ইঞ্জিন অয়েল শর্ট হইতো, মানে এক কথায় ফার্স্ট টাইম ইঞ্জিনের কাজ করা হলো। তো ইঞ্জিনের সাউন্ড এখন আপনারা শুনবেন না। তো আশা করি বুঝতে পারছেন, সাউন্ডটা একদম এ ক্লাস। নতুন ভাল্ব লাগানো আছে, ভাল্বের ফ্রি বিলে একটু বাড়িয়ে দেওয়া আছে, 500 কিলো চলার পর এটা আমরা অ্যাডজাস্ট করে দিব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।